চলো ঘুরে আসি। তোমরা যারা একা তোমাদের সেই অনবদ্য মুহূর্তে তোমাদের ভাবনাগুলোকে একটু গুছিয়ে দেওয়া দরকার। কেননা তোমরা ভিতর থেকে ভেঙে পড়েছো একাকিত্বের ভারে। মনে রেখো এই এপিসোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং এই মুহূর্তটা শুধুই তোমার জন্য। তুমি যারা জীবনের ভিড়ে একা নিঃশব্দে হাঁটছো, যাদের চোখে ক্লান্তি আছে কিন্তু পায়ে থেমে থাকার সাহস নেই, যারা নিজের কষ্ট গিলে ফেলো অথচ কাউকে বলো না, তোমাদের জন্যই আজকের এই গল্প। একটা ছায়ার গল্প, যে তোমার থেকেও বেশি তোমার, কিন্তু তুমি তাকে কখনোই চিনতে শেখনি। দেখো, চুপচাপ রাতের শেষে তুমি একা উঠে বসো। ঘর অন্ধকার, মন যেন তার থেকেও অন্ধকার। চারপাশে কারো শব্দ নেই, শুধু নিঃসঙ্গতা আর অস্পষ্ট হাওয়ার চাপা শ্বাস। মনে হয় কেউ পাশে হাঁটছে, কিন্তু সে অদৃশ্য। তাকে তুমি ছুঁতে পারো না, কিন্তু অনুভব করতে পারো। সে কে জানো? সে তোমার ছায়া। ছায়া মানে শুধু তোমার ছায়াই নয়, সে তোমার সমস্ত স্মৃতি, ব্যথা, প্রত্যাখ্যান, যুদ্ধ আর সাহসের সম্মেলন। সে শুধু তোমার পায়ের নিচে নয়, সে তোমার আত্মার ভেতর লুকিয়ে থাকা এক নিঃশব্দ সাক্ষী। সে ঠিক যেন পাহাড়ের গায়ে লেগে থাকা স্যাঁতসেঁতে কুয়াশা। তুমি তাকে সরিয়ে ফেলতে পারো না, তবে ছুঁয়ে দেখতে পারো সেই ভেজা ভার, যেটা জমেছে তোমার জীবনের প্রতিটা সন্ধ্যায়। জীবনে এমন সময় আসে যখন বন্ধুরা দূরে সরে যায়, পরিবার ব্যস্ত হয়ে পড়ে, ভালোবাসার মানুষটি ভুলে যায় তোমার নাম। তুমি একা হয়ে যাও, একেবারে একা। কিন্তু সত্যি কি তুমি একা? তুমি যতবার ব্যর্থ হয়েছ, সে পাশে থেকেছে। তুমি যেসব কান্না কাউকে দেখাওনি, সে প্রতিটি ফোঁটা নিজের গায়ে নিয়েছে। তুমি যেসব স্বপ্ন ভেঙে ফেলেছ, সে চুপ করে কুড়িয়ে নিয়েছে। তুমি যতবার বলেছ আমি পারবো না, সে ততবার ধীরে পায়ে বলেছে চেষ্টা করো। সে কখনো অভিমান করে না, সে অভিমান করে না, সে অভিযোগ করে না, সে চলে যায় না। তোমার মতো ক্লান্ত হলেও পাশে দাঁড়িয়ে থাকে, কারণ সে জানে তুমি শেষ হয়ে যাওনি। তুমি যখন আয়নার সামনে দাঁড়াও, তুমি নিজের ক্লান্ত চোখে দেখো, তুমি নিজের ভাঙা মুখ, বিবর্ণ হাসি, হেরে যাওয়া চেহারা দেখো। কিন্তু তোমার ছায়া দেখে তোমার চোখের ভিতরে এক আগুন, একটা জেদ, একটা প্রশ্ন, একটা আলো, যেটা কেউ দেখে না, শুধু সে দেখে। সে আগুন ঠিক যেন শুকনো পাতার নিচে লুকিয়ে থাকা দাবানল। সে প্রথমে কিছুই নয়, কিন্তু একদিন সব ঝড় জয় করে। তুমি হাজারবার না শুনেও বারবার হ্যাঁ বলেছ। তুমি বারবার কেঁদেও নিজেকে মুছে নিয়েছ। তুমি সবাইকে আগলে রেখেও নিজেকে ফেলে রেখেছ। এই ছায়া জানে তুমি ভেঙে পড়োনি, তুমি শুধুই একটু থেমে গেছো। এই থেমে যাওয়াটাই তো একটা শক্তি। এই চুপ করে বসে থাকা মানেই তো নিজেকে আবার গড়ার প্রস্তুতি। এই ছায়া বলেই তুমি নিজে আজও নিজের মধ্যে আলো খুঁজে পাও। এই ছায়া তোমার যন্ত্রণার মতোই সত্য, কিন্তু সে যন্ত্রণাই তোমাকে তৈরি করেছে এক নতুন মানুষ হিসেবে। তুমি জানো, জীবনের প্রতিটা অপমান, প্রতিটা হার তোমার ছায়ার গায়ে পাথরের মতো জমে আছে। আর ঠিক সেই পাথরগুলো দিয়েই তুমি গড়েছো তোমার ভিত। যেমন নদী পাথরের ধাক্কা খেয়ে খুঁজে পায় নিজের দিক, তেমনি তুমি হোঁচটে খেয়েই জেনেছো কোন দিক এগোতে হবে। তুমি যেদিন বলেছিলে এই জীবনে কিচ্ছু হবে না, সেদিনও ছায়া বলেছিল তুমি এত সহজে শেষ হয়ে যাওয়ার মতো কেউ নয়। তোমার গল্প তখন লেখা বাকি ছিল, এখনো আছে। তুমি কি জানো, ছায়া কখনো সম্মান চায় না, তারা শুধু চায় একদিন তুমি থেমে দাঁড়িয়ে বলো তুমি পাশে ছিলে, আমি জানি। তুমি যতবার এগিয়ে যাও, ছায়াটাও ততবার তোমার সঙ্গে থাকে। তুমি যত আলোয় যাও, ছায়া ততই নিঃশব্দ হয়ে যায়, কারণ সে জানে এই আলো তুমি নিজে অর্জন করেছ। তুমি ক্লান্ত তবু থেমে যাওনি, তুমি হেরে গেছো কিন্তু সরে আসোনি।
এই ছায়া জানে তুমি হয়তো ধীর পায়ে হাঁটছো, কিন্তু দৌড় থেকে এখনো ছিটকে পড়োনি। তুমি ভেবো না তোমার দুঃখ কেউ বোঝে না। ছায়া জানে তুমি কতবার ভেঙেছো, তুমি কতটা চেপে রেখেছো নিজের ভিতর। এই ছায়াই তোমার জার্নি, যেটা কাউকে বোঝাতে হয় না, শুধু অনুভব করাতে হয়। আর সেই অনুভব থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাস। একটা বিশ্বাস যে তুমি পারবে, পারবেই। কারণ তুমি কখনো নিজেকে পুরোপুরি হারাওনি। তুমি সেই পথ ধরেই হেঁটে যাচ্ছ। পথ কঠিন। অনেকেই পাশে এসে হারিয়ে যাবে, অনেকেই আসবে, যাবে, ভুলে যাবে। কিন্তু ছায়া থাকবে একদিন এই পথের শেষে। যখন তুমি বিজয়ের মুখোমুখি দাঁড়াবে, তখনও তোমার পাশে কেউ না থাকলেও তোমার ছায়া থাকবে। সে শুধু একবার বলবে, "আমি জানতাম তুমি পারবে।" আর তখনও তুমি চোখ ভেজা গলায় শুধু বলবে, "ধন্যবাদ পাশে থাকার জন্য।" তাই বলছি, তোমার ব্যথাকে ভয় পেও না। তোমার অতীতকে অপমান করো না, তোমার ছায়াকে আলাদা করে দেখো না। এই ৩ টে মিলে তৈরি হয়েছে আজকের তুমি। তুমি সেই মানুষ যে শূন্যতা থেকে জেগে ওঠে, যে নিজের মতো করে বড় এক আগুন। তুমি সেই যোদ্ধা যে নিজের ছায়াকে সঙ্গী করে অন্ধকার ভেদ করে আলোয় পৌঁছায়। আলো হোক না যত দূর, ছায়া সঙ্গে থাকলে পথ কখনো শেষ হয় না। তুমি শুধু এগিয়ে যাও নিজের ছায়াকে সঙ্গী করে। তুমি জিতবেই জিতবে। ধন্যবাদ পাশে থাকার জন্য।